চলে গিয়েছে তাহলে তোরই নি আমরা পালাই বুড়ি চলে গেছে হ্যাঁ বিপদ আমাদের মাথার কাটে কি আছে বুড়ি লাভ নেই তোরির মধ্যে উঠাও পা ধর্মাবলি কি মাতি লেবে যা মা ওরে বাবা মা যদি থাকে তোরির উপর তার কোনো বিপদ আসে না রে একবার মা বলে রেখে পার করে দাও তুমি তাহলে সহজে লাভবে না আরে বাবা না পরবার আমাদের নে মারবে রে বলা লাঠির বাড়ি মারলে লাল রক্ত বার হয় তোমার এমন মার মারবে নীল রক্ত বার করবে আরে বাবা আমি যখন বসেছি আমার পার করে দাও ও তোরি লেবে যাও দেখি মহারাজ কি কোড়া তুমি মরবার আমাদের কেন নে মারবে মানে মানে নেমে যাও তোমাদের কোনো ভয় নেই বাবা এ ভাই বারবার যখন বলছে মহারাজের আসতে দেরি আছে চল আমরা পার করি ঠিক আছে তুমি তোরিটা নিয়ে তুমি একা যাও আমি এইদিক দিয়ে চলে যাচ্ছি আমার একা দ্বারা সম্ভব হবে রে মরো মরো তুমি মরো मंदिर चार पूर्व बार बार कर निषेध कर বললাম এটা আমাদের মহারাজের ছৌদকরি ডিঙ্গা এ তরি উঠো না মহারাজ কোনো কথা কান দেয়নি আর তাছাড়া আমার দিক থেকে ওঠেনি মহারাজ কার দিক থেকে উঠেছে ওর দিক থেকে না মারে মোরে পার করিয়ে দেবে দাও দেখো বাবা এদের কোনো দোষ নেই আজ আমি বড়ই বিপদে পড়েছি আমার এপার থেকে ওপারে পার করে দাও দেখো বড়ি ভালোই ভালোই বলছি এখান থেকে তুমি নেমে যাও পুরি বাবা কারণ অদূর প্রান্তে যে পারে পারে তরি রয়েছে সেখান থেকে পার হয়ে যাও তুমি পুরি বাবা আমি যখন বসেছি তরির উপর একবার মা বলে দেখে আমার পার করে দাও যে যাত্রা তুমি বার হচ্ছ না সে যাত্রা তোমার শুভ হবে এই বুড়ি এই বুড়ি আজ তুই বুঝতে পারছ না কার শর্মকে কার তুলিতে বসে কথা বলছিস আজ এই দেবতার সাথে কত বড় ভয় কত বড় ভয়ঙ্কর এটা তুই নিজেই ভাবতে পারবি না আর মা বলে ডাকতে বলছিস মা বলে ডাকতে বলছিস মঙ্গলগণ বহুত দিন আগে যে আমার মা স্বর্গলাভ করিয়াছে তাই মা বলে ডেকে ওই বুড়ির মনে আসামি পূর্ণ করতে চাই তরি ভিড়াও তরি ভিড়াও তরি ভিড়াও কেন তোমাকে পারাপার করবো না কারণ নারী জাতি যে মায়ের সমান কুসন্তানে হতে পারে কিন্তু কুমাতা তো হতে পারি না তাই যে অপরাধ করিয়াছি তব চরণে ক্ষমা করে দিও গো জননী আর সেই উপরের কিনারে গিয়ে কি করবে নগরবাসীর দুয়ারে গিয়ে হাত পেতে খেতে হবে থাকো আমার রাজ্যের মধ্যে খাওয়া দাওয়ার কোনো অভাব হবে না তাই নাকি ও পারে তোমার যেতেই হবে তাই না পাগলগণ এমনি কথাই আছে সুখে খেতে গেলে এদের ভূতে কি রই বটে তাই দেব তোমার মনোবাসা পূর্ণ করিবার জন্য আজ আমার তরিতে করে ওপারের কিনারে আমি পৌঁছে দেব আজ যে মাতৃ আসনে বসাইয়া তব চরণে পূজা করিয়াম মমতার ভান্ডার উজাড়ি করিয়া তরিতে করে পৌঁছে দিলাম জল গিলে মরো আমরাই চললাম হেয়ো হেয়ো শোনো বাবা শোনো তোমরা যাও না শোনো বাবা শোনো তোমাদের তরীর উপর যে অমূল্য রতনটি আছে আজ ভক্তি ভাবে আমার হস্তে দিয়ে যাও বাবা ভগবান বলুন মহারাজ এই বুড়ির অমূল্য সম্পদ নাকি আমার তরীর মধ্যে রয়েছে একটিবার ভালো করে তন্নতন্ন করে খুঁজে দেখো মহারাজ এর আগে কিন্তু আমার সন্দেহ হয়েছিল মহারাজ কিবা সন্দেহ হয়েছিল বুড়ি বড় চুরুনি কে বলতে গেছো কোথা দিয়ে মনে হয় সোনার তালডাল চুরি করে নিয়ে যাচ্ছিল মহারাজ তাই নাকি ওই জন্য কোচড়ে করে লুকিয়ে নিয়ে যাচ্ছিল দেখাচ্ছিল না মহারাজ খুঁজে দেখো খুঁজে দেখো পেলে তো মোটেই দেবো না বুড়ির মহারাজ মা গো মা তোর রূপ তাল হোজ মা তাড়াতাড়ি এখন পায়নি রূপট বার সোনার বার করতে না মা হাতের ভ্যালেটটা কেটে এই বেজো বাঙালগণ মহারাজ
बुढ़ी तोर अमूल्य सम्पद तोर हस्ते फिर आज जो अमूल्य सम्पद तोर हस्ते फिर देव जहाँ देखले प्रत्येक नगरवासी लोकसभा उठबे जब तोर हस्ते पहुंचे देव तक तु जो भय थर खेपे जा अमूल्य सम्पद आज तोर हस्ते फिर दिल आज की करिली ओरे देवदा बिस्कुट छिरे बुड़ी की करिली मोरे पली जा बुड़ी अमारे ना चिंते परे यो दिली दूरे पहले ओय यो करिली ओरे देवदा की करिली मोरे अमारे ना चिंते परे दिली दूरे पहले यो स्थान बैठे करे पाली जा अयो अहंकार अहंकार पाली जा बोली बोलछी पाली जा अमर सम्मुख से पाली जा दाड़ी जा बुड़ी दाड़ी जा आज तुम दाड़ी जाते बैतटा घात करते करते তোর সর্বশরীর আমি জর্জরিত করে ফেলতাম বাঙালগণ মহারাজ ওই বুড়ির কথা কর্ণ ভেদনা করিয়া শিবের গান গাইতে গাইতে আমার তোর বেয়ে নিয়ে চলুন ওই বাণী চুযাত্রার পথে মহারাজ বলুন মহারাজ কোনো ভয় নেই আমার ভয় করছো আমার সঙ্গে সবাই বলুন জয় শিব শম্ভু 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 জয় শিবে চলো বাঙাল কোথায় আছে পাবন নেই এখনি তোমার জন্য ব্যাপার কে করছে মা জানি না তুমি কোথায় আছো একটিবার ধরে করে আমার সম্মুখে তুমি এসো মা কেন তুমি বিলম্ব করছো মা গো এসো না মা একটিবার একটিবার ধরে করে আমার সম্মুখে তুমি এসো মা ও আমার মা গো
তোমারে গো ভজন বিনা পাই কি গো তোমারে ভজন বিনা পাই কি গো তোমারে ভজন বিনা একবার আমার শান্তি নিয়ে সমান তুমি বিনা নাহি যে আপন এ ভব সংসারে তুমি বিনা মন তাই আমার সোজা মাগো তুমি দেখা দাও আমারে ভজন বিনা পাই কি গো তোমারে ভজন বিনা কেন তুমি আদর থেকে জরা সর জরা সর বলে আমায় তুমি ডাকছ মা আমি তোমার জন্য অপেক্ষা করছি মা গো একটিবার একটিবার তারা খুলে আমার সানমুখে তুমি এসো মা একটিবার আমার সানমুখে তুমি এসো মা কেন তুমি চোখের জল ফেলতে ফেলতে কেন তুমি আমার সানমুখে এসছো মা কি হয়েছে একটিবার একটিবার তুমি আমার কাছে বলো মা বলো মা আমি কাঁদবো কেন মা গো কোথায় আমারই চোখে জল তবে জানিস সরাম যে যেমন ভাবে আমারই ভক্তি করেছে মা যে যেমন ভাবে আমারই চরণে দিয়েছে ভক্তির পুষ্পাঞ্জলি আমি তার তেমন ভাবে আশীর্বাদ দিয়েছি মা গো হাজরা হ্যাঁ সত্য করে বলো না মা তুমি কি আমার কাছে কোনো কথা লুকাইতে চাইছো মাগো সত্যই দিতে তোমায় তোমাকে তোমাকে ভক্তির পুষ্পাঞ্জলি দিতে বিজ্ঞান করিয়া আছে শিকার মা তাহলে আকুল কণ্ঠে এমন করে কেন কেন তুমি চোখের জল ফেলতে ফেলতে জরা সর বলে ডাকতে ডাকতে কেন কেন তুমি আমার সন্মুখে এসছো মা আমি ভাবছিলাম এইবার আমি কোথায় যাব জানিস মাগো এইবার আমি যাব ভালো ওই বিরাট যাচ্ছে বিরাটের হস্তে পুষ্পাঞ্জলি নিতে মা এ তুমি কি বলছো মাগো আবার তুমি যাবে সেই মৎস্য উপনগরে বিরাট রাজ্য মাগো আমি লোক মুখে শুনে আছি মাগো ওই বিরাট আদেশিত বড় ভয়ঙ্কর রাজ মা কেন তুমি জেনে শুনে এত বড় ভুল করছো মাগো কেন তুমি যাবে সেই বিরাট রাজ্য মাগো আমি যাবো সেই বিরাট রাজ্যে দাঁড়াও মা তাই যদি হয় আমি কি সন্তান হয়ে তোমায় বারণ করতে পারি মা জানাবে তুমি যাবে সে মৎস্য উপনগরে পূজা প্রচার করতে বিরাট রাজ্য মা তাই যদি হয় মা এই মুহূর্তে আমি সন্তান হয়ে একটি কথা তোমায় বলতে চাই মা বিরাট রাজ্যে যেতে গেলে সে যে মর্ত ধাম মা মর্ত ধামে যেতে গেলে মর্তের বন্ধনা করতে হয় মা একটিবার তুমি মর্তের বন্ধনা করো মা গো মর্তের বন্ধনা সাঙ্গ করে আমি তোমাকে নিয়ে যাবো সেই মৎস্য উপনগরে
বিরাট রাজ্যমা বিশ্বরাম তাহলে আমি মর্তের বন্দনা গাইছি আর তুমি শ্রবণ করো জরাম শুরু করো মা জরা রে আজ কি বলিব শিশু জরাম মা কৈলাস হতে যে আমি আবো নিতে এলে না মা শীতলা বেশ তো আজ কি বলিব শিশু জরাম মা কৈলাস হতে যে আহাই আমি আবো নিতে এলে না মুখানি পুণ্যি মাসি জোড়া পাত্র বসন্ত সকল মায়ের সঙ্গে দাসী রক্তাবতী রোগ হয় তার সৃষ্টি বংশে না রয় বাতি দিতে এ তুমি কি বলছো মা এ কথার অর্থ কি মা গো একটি বাড়ি তুমি আমি বুঝিয়ে বলো মা হরি বাবু জরাম বলো মা যে আমার ভক্তি করে না তার গৃহের মধ্যে আমি হাম বসন্ত কাল বসন্ত ফুরিয়ে দিই তার সংসারে বাতিদার মতন আমি কাউকে রাখি না এ তুমি কি বলছো মা আশিত সান্দোষা ডিজে বাপি দুশাই এক নম্বর পোল